হ্যালো গাইস, গুড মর্নিং অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আবারও তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ব্লগ। আই হোপ তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। তো প্লিজ সাপোর্ট করো, পাশে থেকে পুরো ভিডিওটা ওয়াচ করো। আই থিঙ্ক তোমাদের ভালো লাগতে পারে। তো চলো সকালবেলা শুরু করে দিলাম রান্না দিয়ে। তো আজকে রান্নাটা শুরু করলাম আমি কলমি শাক ভাজা দিয়ে। যেহেতু আমাদের বাড়িতে ছাগল আছে, তাই বাবা ঘাস এনেছিল, ঘাসের সাথে কলমি শাক প্রচুর এনেছিল। তো মা সেটাকে রাত্রেবেলা বেছে রেখে দিয়েছিল। তো তার জন্য আজকে সেটা হয়েছে। আর সকাল সকালই আজকে আমাদের রান্নাবান্না হয়ে গেছে। তো এখানে চলে আসলাম আমার জায়ের মেয়ের ঘরে। তো আমার জায়ের মেয়ের নাম মিশিতা, তো আর ভালো নাম আয়াত্রিকা। এই দুটো নামই আমি ওকে দিয়েছি। মিশিতার নামটা হচ্ছে ডাক নাম, আর ভালো নাম হচ্ছে আয়াত্রিকা। তো ও খাচ্ছিল কুরকুরি, ওর দাদা এনে দিয়েছিল। তো ওকে আমি চাইছিলাম যে দে আমাকে। তো দেখো ও মিষ্টি মনে আমাকে দিয়ে দিল। আর ওইদিকে আমার ছেলে ওখানে হামাগুড়ি খাওয়ার চেষ্টা করছিল। তো আজকে যেহেতু ডিম হবে, তো এখানে ডিমটাকে আমি সিটি মেরে নিয়েছি। আমি একটা সিটি মেরেছি, মারার পরে ওখানে ঠান্ডা করে নিয়েছি সিটিটাকে। তো তারপরে দেখো আমি কচু করছি। কচুটা আমি বাদাম দিয়ে করেছিলাম। অন্যান্য সময় ছোলা দিয়ে করা হয়, কিংবা ইলিশ মাছের মাথা দিয়ে, তো খুবই ভালো লাগে। তো দেখো ডিমগুলো পুরো প্রপারলি ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে। তো আজকে যা গেছিলো খিচুড়ি আনতে, তো ওই দিকে ওকে ওর মা খাওয়াচ্ছে, এদিকে আমি ওকে খাওয়াচ্ছি। তো যুদ্ধ যেন করছি দুজনকে খাওয়াতে গিয়ে আমরা। তো এখানে 3টে বাচ্চাকে নিয়ে আমার নাজেহাল অবস্থা। দেখো 3জনকে নিয়ে আমি বসেছি। তো এখনও কথা বলতে পারে না ঠিক করে, তো ফোন নিয়ে ওভাবে খেলছিল। তো আজকেও আমার বর ডিউটি দিতে তাড়াতাড়ি করে চলে এসেছে। আর ওইদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। মানে ডিম আলু দিয়ে ঝোল করেছিলাম। তো আমার কিন্তু মাছ মাংসের থেকেও ডিমটা খুব ফেভারিট। মানে আমাকে 10টা ডিম দিলে 10টা ডিমই খেয়ে নেবো, বা 10টা ডিম খেলে আমি আর এখানে থাকবো না। তো যাই হোক, বাবা দেখো আজকে শাক এনেছে। তো কী করা যায়, এইভাবে আমি ছড়িয়ে রাখলাম, মানে গিটটা খুলে রেখে দিলাম। পরে এটাকে আমি ফ্রিজে ঢোকাবো। বাট ফ্রিজের অবস্থাটা এতটাই খারাপ, মানে এত গন্ধ বেরোচ্ছে, তাই আমি আগে ফ্রিজে রাখলাম না। তো সবার প্রথমে ছাদে চলে গেলাম, পাপোশগুলোকে রোদে দিলাম আর জল গরম করতে দিয়েছিলাম। মানে আমি এখনও জল গরমে স্নান করি, তোমাকে আমার শীত শীত করে। তো আমিও করি, আমার বরকেও দিই। তো এখানে দেখো আমার কমপ্লিট রান্না। চুল হচ্ছে মেয়েদের সৌন্দর্য, বাট দেখো সেই চুলই আমার আর্ধেকই উঠে গেছে। নাকি ছেলে হাসলে পরে চুল নাকি ভাসবে। এটা বড়দের কথা, আমার কথা নয়। গুড নুন সবাইকে। তো এখন আমি আমার ফেসটা দেখালাম, মানে স্নান টান করে দেখলে আসলাম, বললামই স্নান করে এসেছি। তো এখন কটা বাজে বলো তো? আড়াইটার মতো বাজে। আড়াইটার মতো কি, আড়াইটায় বেজে গেছে, মানে 37 হয়েছে। তো ওটা আড়াইটাই হবে। তো অন্যান্য দিন কিন্তু আমার সব আমার রান্নাবান্না কিচ্ছু হয় না, বাট আজকে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। কারণ দেখো বাচ্চা কাচ্চা ঘরে থাকলে না দুজন মিলে হয় না, মা ধরবে তারপরে আমি করবো, তাই না? কারণ তারপরে ওই টাইমটাতে আমি আজকে 10:30টার পরে আমি স্কুলে খিচুড়ি আনতে যাই। তো আজকে বললাম যে আমার যা গেছিলো, ওই জন্য ওই টাইমটা তাড়াতাড়ি করে ফেলেছি আমি রান্নাটা। আর রান্নাটা যেহেতু আজকে বলে দিচ্ছি, শাক হয়েছে, কলমি শাক হয়েছে, আর হয়েছে কচু শাকের ঘন্ট হয়েছে, বাদাম দিয়ে করেছি, আর হয়েছে তোমার ডিমের ঝোল হয়েছে, ডিম আলু দিয়ে ঝোল হয়েছে। তাড়াতাড়ি করেই হয়ে গেছে। আজকে ছেলে ঘুমাচ্ছে, আমি যে এমন খেয়ে নেবো। এখন অন্যদিন 4টে-5টে এমন বেজে যায় খেতে খেতে, বাট আজকে তাড়াতাড়ি খেয়ে নেবো। আর তার মধ্যে খিচুড়িটা সকালবেলা আমি খেয়েছি ঠিকই, কিন্তু পেটটা ভরেনি আমার। তো এখন খেয়ে দিয়ে নিই। আর প্রচণ্ড গরম পড়েছে আজকে, বাবা যাতা গরম পড়েছে। যেহেতু চৈত্র মাস পড়েই গেছে, আর ইচ্ছা আছে চৈত্র মাস তো কাছের বাড়ি সেল হয়, তো ইচ্ছা আছে যাওয়ার, কিন্তু যা ট্রেনের গন্ডগোল সাংঘাতিক। আর সেলে একা যাবো না, গেলে গেলে কাউকে নিয়ে যাবো। আমার বড় কোনোদিনও যাবে না আমার সাথে, ও কোথাও যেতে চায় না। ও মেলায় বলো, ঘুরতে বলো, ওর পছন্দ না। কিন্তু ওই দুর্গাপুজোর সময় একদিন বেরোয়, সেটা অষ্টমীর দিন। আর যদি কোনোদিন বন্ধুরা সাথে করে বেরোয় তো নবমীর দিন বেরোনো হয়। বাট আমার ভাগ্যের এমন দিন আসেনি, শুধু অষ্টমীর দিনই হয়েছে। তো যাই হোক, এখন খেয়ে দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আমি পরে কথা বলবো। তো চলো ভাত বেড়ে নেওয়া যাক, কী কী রান্না হয়েছে পরপর দেখে যাও। আজকে তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করব। মানে ফ্রিজে যদি গন্ধ হয়, সেটা কি করে মানে ওই দুর্গন্ধ থেকে মুক্তি পাওয়া যাবে। তো সবার প্রথমে নিয়ে নিয়েছিলাম 1 বাটি উষ্ণ গরম জল, তার সাথে নেব আমি
সেটা পরেই বলছি। তো এটা আমাদের ফ্রিজ। তো ফ্রিজটাকে খুলে আমি দেখিয়ে দিলাম যে এখনও কিছু রাখা হয় না ফ্রিজের মধ্যে। তো এখন রাখা হবে বলেই পরিষ্কার টরিষ্কার করবো। সর্বপ্রথমে নিয়ে নিলাম 1 কাঠি উষ্ণ গরম জলের মধ্যে বেকিং পাউডার। তো একটা কাপড় নিয়ে নিলাম, একটা সুতির কাপড় নিয়েছিলাম, অবশ্যই একটা সুতির কাপড় নিতে হবে। তো ওটা নিয়ে ভালোভাবে আচ্ছা মতো করে ঘষে ঘষে পরিষ্কার করতে হবে। আমার শাশুড়ি একবার পরিষ্কার করেছিল, বাট তাও না গন্ধটা যায়নি। মানে যা রান্নায় রাখা হতো না কেন গন্ধ হয়ে যেত। তা আমি ফ্রিজ যেই খুলতাম সেই গন্ধ পেতাম। তো ভাবলাম না, আমি ফ্রিজটা আজকে পরিষ্কার করেই ছাড়বো, মানে আমি যেটা যখন ভাবি সেটা করেই ছাড়ি। তো তারপর একটা বাটির মধ্যে নিয়ে নিলাম একটুখানি বেকিং পাউডার আর সামান্য একটুখানি নুন। তো এই দুটোকে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবে 1 সপ্তাহ, দেখবে গন্ধ কোথায় পালাবে। তো তারপর বাইরেটাও একটু পরিষ্কার করে নিলাম। দেন আমি ছাদে গেছিলাম পাপোশগুলো আনতে, এনে পরপর করে বসিয়ে দিলাম। দে এনাও খাবি? কি করলি? এ বাবা, দিদি খেতো তো। যা, আমার বিছানাটা তো সর্বনাশ হয়ে গেল। বিছানা আমার এই যে নাও, আতে ওরা কিন্তু নষ্ট করে, চেটে খা আগে। এ কি স্বাদ। আগে খা, পুরো খা, পুরো খা, তারপরে দেবো। একটু সারালাক্স দাও না, চেটে চেটে খাই। হরলিক্স খেতে হবে না। আর তুই কি করলি? দিদিকে থাবা মেরে দিলি কেন? দেখ ওকে কোলে নেয়, ও আবার ভাইকে কোলে নিয়েছে। তো যাই হোক, ও ভাই ভাই করে সারাক্ষণ পাগল করে দেয়। তো সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, তাই 2 ভাই বোনের জন্য আমি এখানে সুজি বসিয়ে দিলাম আর এখানে ভালোভাবে ছেঁকে নিলাম। যেহেতু সুজিটা আমার গুঁড়ো সুজি আমার ছেলের জন্য, ওই জন্য আমি ভালোভাবে ছেঁকে নিলাম। তো ছেঁকে নিয়ে দিভাইকে দিয়ে দিলাম দিভাইয়ের ঘরে, আর আমারটা আমি নিয়ে চলে আসলাম আমার ঘরে। তো খাওয়ানোর আগে ছেলের সাথে একটুখানি খুনসুটি করে নিলাম, মানে ওকে একটু আদর করছিলাম, ওর সাথে খেলছিলাম। তো সবাইকে আগেই বলেছি যে ওর সাথে আমি একটু টাইম স্পেন্ড করি সন্ধ্যাবেলাটায়। তো বাদবাকি সবাইটা থাকি ওর সাথে, কিন্তু খেলি না ওর সাথে। তো এর জন্য ওর সাথে একটু টাইম স্পেন্ড করে নিলাম। তো তারপর দেখো, ওকে খাওয়ানোর প্রচেষ্টা চলবে এখন আমার। আর ও এসে খেলনাটা পেয়েছে, ও এখন বলছে যে খেলনাটা মানে প্লাস্টিকটা আমাকে ছিঁড়ে দাও। কথা বলতে পারে না, যেহেতু ওর মোটে 2 বছর হয়নি এখনও, 1.5 বছরের একটু বেশি বয়স হবে। তো বিছানাটার অবস্থা আমার টাইট হয়ে যাচ্ছে, কতবার যে আমি বিছানা ঝাড়ি তার নেই ঠিক। তো বিছানাটা ঝেড়ে ঠেড়ে নিয়ে এবার একটা কাজ করবো, সেটা হচ্ছে আমি একটু জামা কাপড়গুলোকে গুছিয়ে নেবো। আর বাবার এদিকে তাকাচ্ছি, মানে আমি টিভি দেখছি, সিরিয়াল দেখছি আর জামা কাপড়টা গুছাচ্ছি। নাইটি কিন্তু আমার অনেক, তবুও যেন নাইটি প্রতির আমার নেশা খুব। তো দেখো এখানে কতগুলো নাইটি রয়েছে মোট, মানে নেই করতে করতে বাইরে আমার মনে হয় 10খানা নাইটি রয়েছে, আর ভেতরেও মনে হয় কয়েকটা, মানে 5-6টাও রয়েছে, আর শীতকালেরও নাইটি রয়েছে। তবু বরকে বলে যে আমার না নাইটি নেই। তো বেশ হাস্যকর ব্যাপার এটা। তো দেখো ড্রেসিং টেবিলতে যা যা ছিল সবটা নিচে ফেলেছে, আমি এবার ওকে বলছি সবটা তুই তুলবি। তো ও মন দিয়ে কিন্তু আমার কথা শুনলো, প্রত্যেকটা তুলেছে। আর তো এখানে করে নিচ্ছি রাতের জন্য রুটি। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম। প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করো। অ্যান্ড গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো।